What's up everybody? It's your boy Archie কেমন আছো সকলে? রাইট নাও আমি চলে আসছি রাজশাহীতে। রাজশাহীতে এই ভিউটা ভাই অস্থির, জাস্ট কি বলবো। এই লোকেশনটা কোথায় তোমরা অনেকেই জানো, বাট আমি লোকেশনটা বলতেছি না। কিন্তু এই জায়গাটা দেখলে ভাই সিরিয়াসলি তোমার মন চাইবে এখানে চলে আসার জন্য। অ্যান্ড আকাশের কালারটা দেখছো? আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে পদ্মা নদী। অ্যান্ড পদ্মা নদীর ওই পাশে যে জায়গাটা আছে ওইটা হচ্ছে ইন্ডিয়া। আর আমরা এখন আছি বাংলাদেশে। অর্ধেক পড়ছে হচ্ছে ইন্ডিয়া অ্যান্ড অর্ধেক পড়ছে হচ্ছে বাংলাদেশে। সো জায়গাটা অ্যামেজিং না?